ওয়ার্ল্ডের মোস্ট পপুলার ব্র্যান্ডের মধ্যে একটা হচ্ছে ডেল, DELL ডেল। এই ব্র্যান্ডের সাথে আমরা সবাই পরিচিত। এই ডেল ব্র্যান্ডের অনেকগুলো ইলেকট্রনিক্স আইটেম আমরা ব্যবহার করি। ফর এক্সাম্পল ডেস্কটপ, কিবোর্ড, মাউস। আমি এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডেল এলিয়েনওয়্যার প্রো গেমিং মেকানিক্যাল কিবোর্ড AW768, যেটার স্পেশাল ফিচার হচ্ছে লাইটেনিং এবং যেটার স্টাইল হচ্ছে চেরি MX ব্রাউন। কিবোর্ডের কালারটা হচ্ছে সিলভার, যেটা মূলত এই কিবোর্ডটা তাদের জন্য যারা গেমস খেলেন বা গেমিং ফ্রিক। মানে আমি তাদেরকে রিকমেন্ড করব এই প্রোডাক্টটা ইউজ করার জন্য, যারা গেমসের জন্য এটা ইউজ করবেন। নর্মালি ইউজ করা যায়, গেমস পারপোজ ইটস আ গুড, মানে এটা অনেক ভালো। এটার ভিতরে আপনারা পাবেন 16.8 RGB এমবাইন্ড লাইটনিং কালার অপশনস। এই এটার যে কেবল থাকে, কেবলের লেন্থ আপনার ম্যাক্সিমাম 6 ফিট হয়। এটাতে 15টা প্রোগ্রামেবল ম্যাক্রো কি ফাংশনস আছে। তারপর 50 মিলিয়ন ডিউরেবল সাইকেল লাইফ আছে এটাতে।